ভিউয়ার্স কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে অনলাইনে ইন্ডিয়ান রেলওয়ে যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করবেন বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন করা যায়, কিন্তু আমি একটা ভিডিও পাবলিশ করার পর অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন যে কীভাবে আইআরসিটির রেজিস্ট্রেশন অনলাইনে বাংলাদেশ থেকে করা যায়। আজকে আমি সেই বিষয়টাই দেখাবো। আর সাথে আপনি পাসপোর্টও রাখতে পারেন। যদি আমি দেখানো প্রসেসে যদি আপনাদের আবেদন গৃহীত না হয় তাহলে আপনারা একটা মেইল করবেন। মেইল করার পরে দেখবেন আবার আপনারা তখন ওটিপি পেতে থাকবেন। ওটিপির বিষয়টা কি আমি পরে যাচ্ছি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যদি অলরেডি করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কীভাবে অ্যাকাউন্ট করতে হয় তার জন্য আমাকে সরাসরি স্ক্রিনে যেতে হবে। স্ক্রিনে যেয়ে আমি টোটাল A to Z আমি ডিটেলস দেখাবো আপনাদের। তারপরে টিকিটিং কীভাবে করতে হয় সেটা তো আমি আগেই দেখিয়েছি, তো চলে যাই স্ক্রিনে। আইআরসিটিসি অ্যাকাউন্ট করার জন্য আমি ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেবো সেখানে যাবেন। যাওয়ার পর এখানে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম যেটা আপনারা বানাতে চান সেটা এখানে দিবেন। আর দেখে নেবেন যাতে কোনোটা আছে এরকম কোনোটা দিবেন না। তারপর এখানে আপনার পাসওয়ার্ড যে কোনো একটা আপনি জেনারেট করতে পারেন। মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। কনফার্ম পাসওয়ার্ডও দিয়ে দিবেন সেমটাই। এখানে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। এখানে সিকিউরিটি অ্যান্সার আপনি যে কোনো একটা দিতে পারেন, আমি একটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউ ক্লিক করার পর এরকম পেজ আসবে। এখান থেকে আপনার ফুল নেমটা দিতে হবে। ফুল নেমটা যাই দেন না কেন আপনার নাম হতে হবে সেটা। আর অবশ্যই পাসপোর্টের সাথে মিল রেখে দিবেন, সেটা পরবর্তীতে আপনার সুবিধা হবে। এখানে আপনি পেশা, তারপর এখানে আপনার জন্ম তারিখ যেটাই হোক সেটাই দিবেন, পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন। যদি আপনি কোনো কারণে মেইল করেন তখন পাসপোর্ট অনুযায়ী দিলে ওরা অনেক সময় ওটিপিটা পাঠায় দেওয়ার ব্যবস্থা করে। আর ম্যারিড আনম্যারিড এখানে যেটা ইচ্ছা সেটা দিয়ে দিবেন। এরপর বাংলাদেশ দেওয়ার পর এখানে মেল, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার একটা রেজিস্টার্ড ইমেল অ্যাড্রেস যেটা আপনি ব্যবহার করতেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আর ফোন নাম্বার আইএসডির কথা বলতেছে। আইএসডি এখানে কোনো ব্যাপার না, আপনি একটা নাম্বারের আগে 880 আর মোবাইলের এখানে 0 বাদ দিয়ে বাকি যে ডিজিটগুলো আছে সেগুলো এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, কন্টিনিউ। আমি এটা রেজিস্টার প্রসেস দেখাচ্ছি, মূলত ভেরিফিকেশন প্রসেস আমি অন্য আইডিতে দেখাবো। এখানে আপনি টোটাল আপনার ডিটেলসটা দিয়ে দিবেন। টোটাল ডিটেলস দেওয়ার পর এখানে আপনার এরিয়া লোকেশন অপশনাল দিতেও পারেন নাও পারেন, আমি দিয়ে দিলাম। আর স্টেট এখানে যেটা খুশি সেটা দিবেন, সমস্যা না। এরপর পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস একটা দিলে হচ্ছে, আপনার পোস্ট অফিস যেটা সেটা দিবেন। এখানে ফোন নাম্বার কিন্তু আমি আগে চেঞ্জ করে দিয়েছি, সেটাই এখানে দেবো চেঞ্জ করাটা। আর রেসিডেন্সিয়াল আমি কপি করব না, কপি করলে নো, না করলে আর করলে ইয়েস। আর এখানে টিকমার্ক করে ভেরিফাই করে রেজিস্টারে চলে যাবেন। রেজিস্টারে চলে গেলে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেখাবে। দেখানোর পর আপনি কনফার্ম করে তারপর ওকে করে দিবেন, না হলে আবার এডিট করার সুযোগ থাকছে। কনফার্ম করে ওকে করার পর এরকম আবার লগ ইন করতে হবে। এখানে লগ ইন করবো আমি। লগ ইন করার জন্য আমি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছি, এবং এখানে আমার সাইন ইন করলে আমাকে প্রথমে পেমেন্ট করতে বলতেছে। পেমেন্ট করার জন্য মেক পেমেন্টে চলে যাবেন। জিএসটি ইনফরমেশন এখানে দরকার নেই, এখানে আর কোনো কিছুই দরকার নেই আপনার। এগুলো কোনো অপশন আমাদের দরকার পড়বে না। এখানে 2টা অপশন আছে, অ্যাটম আর পে ইউ। আপনি যে কোনো একটাতে পেমেন্ট করতে পারেন আপনার সুবিধা মতো। আমি সাধারণত পে ইউতে বেশি পেমেন্ট করি, একটু ঝামেলা কম হয়। ইউএসডিতে পেমেন্ট করা যায়। পে ইউ ক্লিক করলাম, ক্লিক করার পর পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে আমার কার্ডের ডিটেলস দিতে হবে। এখানে দেখাচ্ছে 118 রুপি, কিন্তু কনফারেন্স সেশন চার্জ অনুযায়ী আরও বেশ কিছু নিবে ওরা। এখানেও দেখেন অ্যাড হয়ে গিয়েছে 4 টাকা 31 পয়সা এবং 77 পয়সা, মানে রুপি আর কি। সব মিলে 1.73 ইউএসডি আসতেছে। আমি ইউএসডিতে পেমেন্ট করব। আপনারা চাইলে আপনারা অন্য কোনো কারেন্সিতে পেমেন্ট করতে পারেন, যেখানে বসবাস করতেছেন। সেভ করতে চাইলে টিকমার্ক করে সেভ করেও রাখতে পারবেন। পরে যদি পেগুতে পেমেন্ট করেন তখন আর এটা দিতে হবে না। আমার ওটিপি চলে আসছে, আমার ফোনে ওটিপিটা এখানে দিয়ে দিব, দিয়ে সাবমিটে ক্লিক করার পর কিছু সময় নেবে। ট্রানজ্যাকশন ফেইল্ড দেখানোর পর আবার পেমেন্ট করবেন যদি টাকা না কাটে। আর ফেইল্ড দেখানোর পরে ট্রানজ্যাকশন ফেইল্ড হোক আর যাই হোক, কিছুক্ষণ পর লোডিং নিবে, এরকম পেজে নিয়ে যাবে যেখানে আপনার মোবাইল এবং ইমেল অ্যাড্রেস ভেরিফাই করতে বলবে।
আমি এখানে আগে ইমেলটা ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য প্রথমে ভেরিফাই ইমেল অ্যাড্রেস উইথ ওটিপি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে ওটিপি যাবে। ওটিপিটা ইমেইলে আপনারা এখানে দেখে নেবেন, দেখে ওটিপিটা কপি করে এখানে দিয়ে দিবেন, পেস্ট। আমার ইমেল ভেরিফাই হয়ে গেছে। আমাদের এবার মোবাইল ভেরিফাই করতে হবে। মোবাইল ভেরিফাইয়ের ক্ষেত্রে বেশিরভাগ সমস্যা হয়। মোবাইল ভেরিফাইটাই এখানে দেখেন আমাকে 880 এটাই কিন্তু আমি ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমি ফোনে ওটিপি আসবো। অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে ওটিপি আসছে। আমি সরাসরি মেসেজে যাচ্ছি, মেসেজে সেম ওটিপি দিয়ে ভেরিফাই করবো। এখানে দেখেন 563748, এই ওটিপি দিয়ে আমি ভেরিফাই করবো। সাবমিট ওটিপি। আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, মোবাইল নাম্বার ভেরিফাইড দেখাচ্ছে। দেখানোর পর এরপরে আমি আমার পরবর্তী প্রসেস, টিকিট কীভাবে কেটেছিলাম সেটা তো আগেই দেখিয়েছি। আপনাদের সুবিধার্থে বা আপনারা হয়তো কনফিউজ থাকতে পারেন যে আসলে আমাদের হচ্ছে না, আপনার কেন হলো। সেজন্য আমি আরও একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে দেখাবো, সেটা তো মোবাইল ভেরিফাই। ইমেল ভেরিফাই তো সবাই পারবেন এরপর থেকে। এখানে আমি আবার ওটিপি দিব। আরে এখন কিন্তু যদি আমি লগ ইন করলে কিন্তু আমার সরাসরি পেজে নিয়ে যাবে। এখন কিন্তু আমাকে আর ভেরিফাই দেখাবে না। ভেরিফাই দেখাবে না বলতে এখন আমার ভেরিফাই করার কোনো প্রয়োজন নেই। এখন আমি টিকিট করতে পারবো। আমার বুক করা টিকিট রয়েছে অলরেডি, সেটা আমার এখন শো করতেছে। আর এখান থেকে আমি লগ আউট করে দিয়ে আর একটা ভেরিফাই করবো। খুব অল্প সময়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চলে যাওয়ার পর ওকে, এখান থেকে লগ ইনে ক্লিক করার পর আমি আর একটা আইডিতে এখানে ঢুকবো। ঢুকে এখানে ক্যাপচাইনটি সাইন ইন করলে আমাকে এই পেজে নিয়ে যাবে। দেখেন আমার কিন্তু বাংলাদেশি নাম্বার। এবার ভেরিফাই মোবাইল ওটিপি এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। দেখেন আমার ফোনে কিন্তু অলরেডি ওটিপি চলে আসছে। আমি ওই ওটিপিটা এখানে বসাবো। আপনারা সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। 39 সাবমিট ওটিপি। আমার মোবাইল এটাও কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এভাবে আপনার ভেরিফাই করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর টিকিটিং বিষয়ে যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার পড়ে তাহলে সেটাও আমাকে জানাতে পারেন। আমার পেজেও নক দিতে পারেন। আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানেও জানাতে পারেন। তাছাড়াও যদি ওটিপি না আসে সেক্ষেত্রে কী করবেন, আপনারা একটা মেল লিখবেন আপনাদের মন মতো, সাথে আপনার পাসপোর্টের অ্যাটাচ কপিটা IRCTC যে ইমেল অ্যাড্রেস আছে সেখানে দিয়ে দিবেন।